নমস্কার বন্ধুরা, আজকে আপাতত পেশেন্ট নেই, আবার আপনাদের সঙ্গে গল্প করতে চলে আসলাম। আচ্ছা, তাহলে কালকে একটু মেডিসিনের অবস্ট্রাকশন নিয়ে একটু আলোচনা করলাম। কি হলো, একটা কালকের যে আমি একটু আলোচনা করেছিলাম সেটা আবার একটু পুনরায় একটু আলোচনা করি। কি আলোচনা করেছিলাম, যে কোনো মেডিসিন আপনি কেয়ারফুলিভাবে সিলেক্ট করলেন কিন্তু সেটা সারছে না, তখন কি করতে হবে, অবস্ট্রাকশনটা কাটানোর জন্য দুটো সালফার ডোজ দিয়ে আবার যদি রিপিট করেন তাহলে সুন্দরভাবে রোগটা সারে। সেটা অ্যাকুইট ক্রনিক হতে পারে, আর একভাবে হতে পারে আপনি একটা মেডিসিন সিলেক্ট করলে ঠিক মতন, কিন্তু কিছুটা করার পরে থমকে গেল, আর সারল না। আমি একটা কানের ব্যথা ইয়ারেকের একটা পেশেন্ট আমি দেখিয়েছিলাম, যে বেলডোনা দিয়েছিলাম। লেফট সাইডে ছিল, আমার যতটা মনে হয় লেফট সাইডে ছিল, থ্রবিং পেন ছিল, গরমে রিলিফ ছিল, শেষটাতে বাড়তো, 2-3টের সময় বেড়েছিল। বেলডোনা দেওয়ার পরে যে সিভিয়ার পেনটা ছিল কমে গেছিলো, কিন্তু একটু ছিল পেনটা। আমি দেখিয়েছিলাম ভিডিও। বন্ধুরা, ভিডিও দেওয়া খুব সমস্যা, পেশেন্টরা দিতে চায় না। আর বিশেষ করে আমরা তো এত নামকরা ডাক্তার নই যে আমাদের স্যার বলার সঙ্গে সঙ্গে দিয়ে দেবে, আমাদের আসতে চায় না। যেমন ক্রনিক রোগ, আলসারেটিভ কোলাইটিস, কী সুন্দর আছে পেশেন্টটা। আমি বললাম একটু দিন, একটু পেশেন্টটা দেখুক যে কী ওষুধ সিলেকশন হবে। সে তো দেবেই না, সে তো ভয়েস রেকর্ডও দেবে না। তা আমি আর দিতে পারলাম না, কিছু করার নেই আমার। আচ্ছা, যাই হোক, সেকেন্ড আমি কি বললাম, একটা ওষুধ সিলেকশন করলাম, অর্ধেক করে সেরে থেমে গেল, তখন তার কমপ্লিমেন্টারি যেতে হবে। যেমন বেলডোনার কমপ্লিমেন্টারি হচ্ছে সিসি ক্যালকিরিয়া কাপ। আমি দিয়েছিলাম ক্যালকিরিয়া কাপ 6-7টা ডোজ দিয়েছিলাম, পেশেন্ট পার্মানেন্ট কিওর হলো। এইবার আমি একটু আসি কালকের ব্যাপারটা নিয়ে। আমার এক বন্ধু, কালকের আমি বেলডোনাটা কেন দিলাম, বন্ধু বলল যে বেলেডোনা আপনি যদি না দিয়ে ম্যাডাম জেলসিমিয়াম দিতেন তাহলে পেশেন্টটা তাড়াতাড়ি সুস্থ হয়ে যেত, বা সুস্থ হতে পারতো, হয়তো পারতো, সে শিওরিটি বলেনি, কিন্তু হলেও হতে পারে। কিন্তু বন্ধু, আপনি বলেছেন ঠিকই আছে, আর যেহেতু আপনি পড়াশোনা করেন সেটা বলতেই পারেন। তবে হ্যাঁ, একটা কথা বলি বন্ধু, দুদল লোক এরকম বলবে, একদল লোক যারা পড়াশোনা করে, আর আরেক দল লোক যারা পড়াশোনা করে না। কি, আমাদের একটা প্রবাদ আছে, নাইকাম তো আকাম কর, অন্যের সমালোচনা করে বেড়াবে। আপনি নিশ্চয়ই পড়াশোনা করেন, তার জন্যে আপনি বলতে পেরেছেন জেলসিমিয়াম দিলে ভালো হতো। কিন্তু বন্ধু, আমি কেন জেলসিমিয়াম দিলাম না, বেলডোনা দিলাম, তার কজেশনটা আমি জানিয়ে দিই। জেলসিমিয়াম আর বেলডোনা হচ্ছে একটা ঝড়, যেমন লাইলা ঝড়, হট করে আসছে, ভেঙে চড়ে নিয়ে যাবে। বেলডোনার অ্যাকোনাইটের ওষুধ হচ্ছে ওটা। এখন তো আবহাওয়া দপ্তর আছে, আপনাকে বলে দিচ্ছে জ্বর আসছে, আপনারা সতর্ক হন। হ্যাঁ, কিন্তু আগে তো এরকম ছিল না। হট করে আপনি পেশেন্ট বলবে 4টের সময় ভালো ছিল, 5টা থেকে ভীষণ জ্বর, 4-5 জ্বর এসে যাচ্ছে, 4, 4.5 এরকম জ্বর এসে যাচ্ছে। আর জেলসিমিয়ামে কীরকম জ্বর হবে, আজকের 1 হলো, কালকে আজকে 100 হলো, বা 1 হলো, কালকে 2 হলো, আস্তে আস্তে জ্বরটা বাড়ে। আর বেলেডোনা আর অ্যাকোনাইটের কী হবে, হট করে এসে ভেঙে চুরে নিয়ে পুরো সব তছনছ করে দিয়ে বেরিয়ে যাবে। মানে জ্বরটা হট করে আসবে, মানে বাচ্চা কী হবে আমি জানি না, এক্সপায়ারও হয়ে যায়, এরকম একটা ব্যাপার আর কি, বলা এরকমভাবে হয়ে যায়। তাহলে জেলসিমিয়াম আর বেলেডোনার মধ্যে তফাৎটা আমি বোঝাতে পারলাম। আপনি যে জেলসিমিয়াম বললেন, আপনি একটু ভালো করে আমার একটুখানি, আমি যে ভিডিওটা দিয়ে বলেছি আপনি দেখবেন, যে 4টের সময় ভালো ছিল, 5টার সময় অনেক জ্বর এসছে। আচ্ছা, আর আপনি একটা বললেন যে অ্যাকোনাইট 1M দিলে জ্বরটা সারলেও সারতে পারে, অবশ্যই তাই। প্রথমে যদি জ্বর আসে কোনো পেশেন্টের, তখন তো হট করে জ্বরটা আসে, তখন ইমিউনিটি পাওয়ারটা ভালো থাকে, তখন দিলেও দেওয়া যায়, আমি দিই। কিন্তু বাচ্চা তো, যেহেতু বাচ্চাদের আমি খুব একটা হাই পোটেন্সি দিই না, লো পোটেন্সি দিই। কেন, আমার কাছে আমি বললাম যে অ্যাকুইট কেস প্রচুর বাচ্চা, ছোটো বাচ্চা বড়ো বাচ্চা অনেক আসে, ভিডিও সবসময় দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, দিতে পারবও না। হ্যাঁ, আর বলি সবাইকে, আমি তাও যতটা পারি আমি চেষ্টা করি কিন্তু দেওয়ার। তাই বাচ্চা বলে আমি দিলাম না, বড়োদের হলে আমি 1M দিই যে না তা না। তবে হ্যাঁ, সব থেকে বেশি দিয়ে আমি পোডো ফাইলাম, ডায়রিয়া ডিসেন্ট্রিতে 1M রিপিটেড 5 মিনিট পর দিই, একদম মিরাকল রেজাল্ট হয়। পোডোফাইলামটা খুব ইউজ করি, 1M দিই। আচ্ছা, এটা নিয়ে আলোচনা হলো। এইবার আমি যাই কালকের একটা ফসফরাস রুগী।
ফসফরাস রুগীর জ্বর, আমি কিন্তু আগে ফসফরাস রুগীর জ্বর কোনোদিন সারাইনি ফসফরাস দিয়ে। এইবার আমরা যেহেতু যথাযথ আমার স্যার আমি বলি, তার হাত সবসময় মাথার উপর আছে, স্যারের চেম্বারে আমরা সব জুনিয়র ডাক্তার দাঁড়িয়ে আছি। এবার স্যার একটা ফোন আসলো, এবার ফোন আসলে আমার তো স্যারের সবসময় সজাগ থাকে, কানটা পুরো স্যারের কাছে ফোনের দিকে থাকে। কি বলে স্যার, একটা পেশেন্ট বলছে জ্বর এসছে, 4-5 দিন ধরে জ্বর চলছে, ভীষণ জ্বর আছে, জ্বরটার সাথে বাড়ছে। কি তখন বলে সিমটম কি আছে স্যার বলল ওখান দিয়ে আসছে, ছটফটানি করছে আর জল চাইছে, ছটফটানি আর কিছু পাচ্ছে না, পায়খানা বাথরুম বমি ঘুম সব ছটফটানি, ঘুম হচ্ছে না। স্যার দেখলাম প্রেসক্রিপশান করলো ফসফরাস 0/1, 0/2, 0/3। এবার দেখার পর আমি বললাম স্যার, সব যখন ফাঁকা হয়ে গেল, স্যার আপনি এরকম জ্বরটায় আমি দেখলাম ফসফরাস দিলেন কেন স্যার, ফসফরাস দিলেন? তার তো নিঃস্বার্থভাবে শেখানোর ইচ্ছা, কী আছে দেওয়ার বোঝো না, রেস্টলেসনেস আর জল পিপাসা, ফসফরাস ছাড়া কী দেবো, আর কিছু দেওয়ার আছে? মাথার মধ্যে ঢুকে গেল। তারপর থেকে আমি ফসফরাস দেওয়া শুরু করলাম। এবার আপনাদের সামনে আমি অনেক পেশেন্ট ফসফরাস দিচ্ছি, কিন্তু আমি কালকে পেশেন্টটাকে লোভ সামলাতে পারলাম না। পেশেন্টটা কালকে দেওয়ার একদম মানে উনি ভিডিও দেবেনই না, আমি অনেক রিকোয়েস্ট করে পেশেন্টটা, আপনি বুঝতে পারছেন না, কিন্তু পেশেন্ট দেওয়ার ফোন ধরছে এই করছে, মানে সেই ভিডিও দেবে না, জোর করে আপনাদের সামনে দিলাম। পেশেন্টটা ভালো আছে, আজকে বলেছে ভালো আছে পেশেন্টটা, আমার কাছে ওষুধ খাচ্ছে, লিভারের বিশাল একটা সমস্যা, হ্যাঁ ফ্যাটি লিভার 3rd ডিগ্রি হয়ে গেছে, ভালো আছে এখন, আসবে আমার কাছে আবার আসবে, আপনি চাইলে আবার আমি যদি পেশেন্ট চায় তাহলে, পেশেন্ট না চাইলে বারবার করে ভিডিও দেওয়া যায় না। অনেকে বলে যে আপনি এর সাকসেসটা আপনি জানান, সবসময় পেশেন্টরা ভিডিও দিতে চায় না। এবার না দিতে চাইলে তো আমাদের কিছু করার নেই, নাহলে আমাদের না, পেশেন্ট ভালো আছে আমাদের না দেওয়ার কী আছে? আচ্ছা যাই হোক, সেই ফসফরাসটা মাথার মধ্যে ঢুকে, তারপর দিয়ে ফসফরাস এখন প্রচুর দিচ্ছি। আপনি যদি একটা মেডিসিনের ক্যারেক্টার না জানেন, চরিত্র ছবি যদি না জানেন, মেডিসিনটা প্রেসক্রাইব কীভাবে করবেন? এই স্যারের সামনে, স্যারের কাছে গিয়ে আমি শিখলাম ফসফরাস দেওয়া, জ্বরের ক্ষেত্রেও যে দিতে পারা যায় শিখলাম। এইবার যাক এইগুলো গেল, এবার আমি একটু কাশি নিয়ে কথা বলি। কাশি আমি বলি যে আমি সারা রাতটাকে আমি অনেকভাবে ভাগ করি, সন্ধ্যাবেলায় করি, প্রথম রাতে করি, মাঝ রাতে করি, শেষ রাতে করি, ভোর করি। সন্ধ্যার সময় বলতে অন্ধকার, অল্প অল্প করে মেডিসিন, সন্ধ্যায় অনেক মেডিসিন আছে কিন্তু আমি অল্প অল্প করে মেডিসিনটা বলি। সন্ধ্যায় বলতে আমি বলি যখন একটু আলো থেকে একটু অন্ধকারের দিকে আসবে, ঠিক আছে, 7টা, ঠিক আছে। এবার 7টা থেকে বা 7টা, 7:30, 8টাই হোক, এবার 8টা থেকে আমি 10টা বা 10টা বা 12টা অবধি ধরি ফার্স্ট নাইট। এবার 12টা থেকে 2টো করি মিড নাইট, 2টো থেকে 4টে করি লাস্ট নাইট, 4টে থেকে 6টা করি ভোর, ঠিক আছে। তাহলে আমরা সন্ধ্যার সময় কী কী কাশির ওষুধ পেতে পারি? কাশি সন্ধ্যার সময় সবথেকে 2টো কাশির ওষুধ ভীষণ ভালো কাজ করবে, ফসফরাস পালসিটিলা, দুর্দান্ত কাজ করে। ফসফরাস পালসিটিলা কি আমরা জানি, ফ্রিজের খাবার খেলে, ফ্যাটি ফুড খেলে পালসিটিলা ভীষণ কাজ করে, ফ্যাটি ফুড বিশেষ করে ফ্রিজের খাবার অবশ্যই পালসিটিলা আছে, আর্সেনিক আছে, কার্বোভেজ আছে, আর হচ্ছে আপনার মনে হয় ক্যালকিরাফস আছে, ডিজাইডি। ফ্রিজের খাবার খেলে তার নানা রকম সমস্যা হয়। ফসফরাসের কি, ওটা ফসফরাসের কাশিটা হবে গ্যাস্ট্রিক অরিজিন, গ্যাস্ট্রিক মানে স্টমাকের কোনো সমস্যা হলে স্টমাকের থেকে কাশিটা হয়। পেশেন্টের কাছে শুনতে হবে যে আপনার কাশিটা কখন বাড়ে, যদি বলে যে আমার সন্ধ্যার সময় বাড়ছে। জল পিপাসা কেমন? জল পিপাসা নেই, ড্রাই টাং থাকবে। সব থেকে পালসিটিলার আমি অনেক পেশেন্ট, কিন্তু আমি বলছি যে ভিডিও দিতে পারি না, অনেক বলি, পেশেন্টরা দিতেই চায় না, ফসফরাসের রুগীরা আসতেও চায় না। কীরকম, মা জোর করে নিয়ে আসছে, বাচ্চা সমানে জ্বর আসে, সন্ধ্যার সময় কাশি হচ্ছে, মার কষ্ট হচ্ছে, বাচ্চা আসবে না। কেমন আছো তুমি? ভালো আছি। যে কাশি হচ্ছে, কষ্ট হচ্ছে না? হ্যাঁ হচ্ছে, অল্প হচ্ছে, মানে তারা তাদের কষ্টটাকেও প্রকাশ করে না, মাইল্ডনেস থাকে। সেক্ষেত্রে ফসফরাস, আর সেক্ষেত্রে পালসিটিলা, বললাম বন্ধুরা, ফসফরাস কি মাইল্ডনেস থাকবে, কি করবে, ভালো আছি, সমস্ত রোগ কেমন, ও দেখছি কাশছে, কষ্ট হচ্ছে, ক্যামোমিলা, ওরে বাবা গো, ক্যামোমিলা হলো, ওরে বাবা গো, ওরে মা গো। আমার একটা পেশেন্টকে আমি দেখছি খাট দিয়ে পড়ছে, খাটে উঠছে, সে পিকুলিয়ার না হেসে পারছিলাম না, ছোটো বাচ্চা, কিন্তু ফসফরাস চুপচাপ বসে আছে, কাশছে, দেখছি সে কাশছে, আমার চেম্বারের বাইরে বসে আছে, কষ্ট হচ্ছে আমি দেখে, কিন্তু তার কোনো কষ্ট নেই, হ্যাঁ ভালোই আছি,
ব্যাস ফসফরাস কোনো কমপ্লেন থাকে না কোনো রোগের ব্যাপারে। ফসফরাস না, পালসিটিলা, সরি, খালি ফসফরাস বলে দিচ্ছি। আর পালসিটিলা, ফসফরাস কি, পালসিটিলা, তার এত রোগ হবে, তার কোনো কমপ্লেন থাকবে না, ঠিক আছে। আর ফসফরাস কী হবে, সেই সন্ধ্যার সময় বাড়বে, ফ্রিজের খাবার খাওয়ার একটা প্রবণতা থাকবে, তার থেকে হবে ডিসঅ্যাগ্রি হয়ে যাবে। আর সন্ধ্যার সময় বাড়বে, জল পিপাসা যতটা থাকবে, আপনি কেমন জল খেতাম, আগের থেকে বেশি খান না কম খান, আমি এরভাবে আপনাদের অনেক ভিডিও দেখানোর চেষ্টা করেছি যতটা পেরেছি। আমি চাই যে সবাই আমরা মিলে একসঙ্গে ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি। কেন, আমাদের স্যারের এই নিঃস্বার্থভাবে অবদান, তার আমরা স্টুডেন্ট, তার পথ ধরেই আমরা আগিয়ে চলছি, সবাই মিলে আমরা ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ট্রিটমেন্ট করি। এবার ফসফরাস কী হচ্ছে, কি সন্ধ্যার সময় বাড়ছে, জল পিপাসা তুলনামূলক বেশি আছে, বিশেষ করে যদি ঠান্ডা জল খেতে ভালোবাসে তাহলে তার কোনো কথাই হবে না। তাহলে আর কী হয়, এক্সপেক্টোরেশনে রিলিফ হয়, মানে মিউকাস উঠলো, মানে একটু কফ উঠলো, তাহলে কাশিটা রিলিফ হবে। এবার আপনারা যদি এইটা, আপনারা কাফে যাবেন, কাশি, আমাদের মহান কেন্ট রেপার্টরি, যে কি মহান একটা আমাদের অমূল্য সম্পদ দিয়ে গেছেন মহান কেন্ট, তার রেপার্টরিতে আপনি কাপ চ্যাপ্টারে যাবেন, গিয়ে 790 পাতায় পাবেন এক্সপেক্টেশনে অ্যামুলেশন, দেখবেন ফসফরাস সেকেন্ড গ্রেড আছে, আরও আছে, হিপার সালফার আছে, গুয়েকাম আছে, অনেক কিছুই আছে, আপনারা দেখে নিতে পারবেন। আচ্ছা, ফসফরাস হয়ে গেল। এইটা ইভিনিংয়ে আরও অনেক আমি বলতে পারবো, লাইকোপোডিয়াম আছে, সেটাও বলা যাবে, অনেক আছে, অনেক আছে, দুটো থাক। এইবার ফার্স্ট নাইটে আমি 3টে ওষুধ সাধারণত সিলেক্ট করি, সেটা হচ্ছে স্পঞ্জিয়া, হিপার সালফার আর স্যাম্বুকাস। এই অবধি থাকুক বন্ধুরা, আপনারা আবার ভিডিওটা দেখুন, আবার আমি সময় পেলে এই 3টে মেডিসিন আরম্ভ করব, তারপরে মিড নাইটে করব, লাস্ট নাইটে করব, তারপরে একদম মর্নিংয়ে করব, ঠিক আছে। এখন আপাতত থাক, গুড নাইট বন্ধুরা, অনেক ভিডিওটা বড় হয়ে যায় নাহলে। নমস্কার বন্ধুরা।